সবচেয়ে বড় ডিপ ফ্রিজ 350 লিটার, 100 লিটার উপরে গ্লাস ডোর থাকবে। অফিসিয়াল ওয়ারেন্টি বুঝে নিন, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আপডেট এখন 12 বছর ওয়ারেন্টি অফিসিয়াল, একদম ইনটেক মাল। এই যে মানুষ গ্রেড বলে, এটা হচ্ছে একদম এক গ্রেডের মাল। এটার মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া 53,900। আপনার প্রাইস? এটা আমার থেকে নিলে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 40,000 টাকা, কুরবান উপলক্ষে। এটা শুধু 40,000 টাকা লাগবে, দিতে পারবেন। আর যাদের বাজেট কম তারা এটাও দেখতে পারেন, সেম কালার, সেম ব্র্যান্ডের, সেম ওয়ারেন্টি, 150 লিটারের। এটার মার্কেট প্রাইস হচ্ছে 34,900, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 25,500।